হ্যালো ডিয়ার ফ্রেন্ডস, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। মনীষাস কিচেন চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম। বরাবরের মতন নতুন আরও একটি রেসিপি নিয়ে চলে আসলাম। দয়া করে আমার এই রেসিপিটি দেখার অনুরোধ রইল। আশা করি ভালো লাগবে। আজ বানাবো কোনো রকম ডিম ছাড়াই মজাদার দুধের পুডিং। তো আমি আজকের এই দুধ পুডিং কীভাবে বানিয়েছি সেটাই তোমাদের সাথে শেয়ার করব। তো প্রথমেই আমি এই দুধ পুডিং বানানোর জন্য একটা ক্যারামেল তৈরি করে নিব। চুলার আঁচটাকে আমি লো ফ্লেমে রেখে সুন্দর একটা ক্যারামেল তৈরি করে নিচ্ছি। আমার ক্যারামেল তৈরি করা হয়ে গিয়েছে। এবার আমি এরকম একটা সসপ্যানের বাটি নিয়েছি। বাটির ভিতরে ক্যারামেলটা নামিয়ে আমি চারিপাশে আলতো হাতে আমি চারিপাশে ঘুরিয়ে দিচ্ছি। তো এবার আমি প্যানটা বসিয়ে দিয়ে এখানে 3 কাপ পরিমাণ দুধ নিয়েছি। নিয়ে 1 কাপ পরিমাণ চিনি দিয়ে দিচ্ছি। নিয়েছি এখানে 2 চা চামচ গুঁড়া দুধ এবং 1 টেবিল চামচ আগার আগার পাউডার দিয়ে ভালো করে আমি সব উপকরণগুলো মিশিয়ে নিব। এই কাজটা সময় নিয়ে করতে হবে। খুব ভালোভাবে আমি সব উপকরণগুলো দুধের সঙ্গে মিশিয়ে নিব। ভালো করে না মেশালে এটা জমাট বেঁধে থাকবে। তবে খুব ভালোভাবে এটা গুলিয়ে নিচ্ছি এবং দুধটা আমার বলক এসে গিয়েছে। আমি ভালো করে জাল করে নিচ্ছি। দুধটা আগে থেকে অনেকটা ঘন হয়ে এসেছে। তো আমার দুধটা জাল করা হয়ে গিয়েছে। এবার আমি নামিয়ে নিচ্ছি। এবার উপর থেকে যে বাবলসগুলো হয়েছে এটা আমি একটা চামচ দিয়ে সরিয়ে দিচ্ছি এবং এই দুধের এই পুডিংটাকে আমি ফ্রিজে নর্মাল টেম্পারেচারে আধা ঘন্টার জন্য রেখে দিব। আধা ঘন্টা পর আমার তৈরি হয়ে যাবে মজাদার ক্যারামেল দুধ পুডিং। তো উপরে কোনো রকম কোনো কাঁচা ভাব নেই, সম্পূর্ণটাই জমে গিয়েছে। এবার আমি একটা ছুরি দিয়ে পাশ থেকে একটু ছাড়িয়ে নিচ্ছি। এবার আমি একটা প্লেট নিয়েছি। প্লেটের উপর পুডিংটা আমি নামিয়ে নিচ্ছি। এই কাজটা একটু সাবধানতার সাথে করতে হবে। তো এই যে আমার আজকের কোনো রকম কোনো ডিম ছাড়াই তৈরি হয়ে গেল পারফেক্ট নরম তুলতুলে ক্যারামেল দুধ পুডিং। তো এবার আমি একটা ছুরি দিয়ে কেটে নিচ্ছি। তো এই যে দেখতে ঠিক যতটা সুন্দর হয়েছে, খেতে কিন্তু অসম্ভব সুন্দর হয়। তো দেখতেই পাচ্ছ কতটা সফট এবং লোভনীয় হয়েছে। তো আমার আজকের এই ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমার পাশেই থেকো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।